হাই বন্ধুরা, আমি বাপ্পা তোমাদের একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। একটি নতুন ভিডিও নিয়ে তো আমাকে আপনারা অনেক সাহায্য করবেন। আমার আগ্রহ আছে আমাদের উপরে, সরি সরি আপনাদের উপরে। এই আমি না পাগল হয়ে গেছি, তা আমি একটি নতুন ভিডিও শুরু করতে চলেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কোনো বোकाचोदा बिचिছিরা কথা ना बारिए। आज के वीडियो लंच चिल कर घुसार दे लंच में, इसलिए मैंने सॉरी सॉरी मुझको लगा हम हिंदी में बात कर रहे। हम तो हिंदी में ही बात कर रहे, लेकिन हम तो बंगाली में बात करना चाहते हैं, इसलिए मैं बोल रहा आज के कोनो वीडियो बनाना হবে না। না হবে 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 একটা নতুন ভিডিও বানানো হবে। তো ভিডিওটি আমাকে সাজেস্ট করেছে ফেসবুকের একটি ফ্রেন্ড, সাজেস্ট করেছে ফেসবুকের একটি ফ্রেন্ড সাজেস্ট করেছে। তো চলুন কোনো লাঞ্চ খাড়া করকে, সরি আমরা লাঞ্চ খাড়া না করে আমরা নতুন একটি ভিডিও শুরু করা যায়। তো শুনুন বন্ধুরা, আমার সঙ্গে না একটা ঘটনা ঘটেছে। তো ঘটনাটা হচ্ছে, আমি একটি দোকানে গেছি। হ্যাঁ, আমি একটি দোকানে গেছি, গিয়ে বললাম দাদা একটা চিপসের প্যাকেট দিন। দাদা আমাকে বললো কোন চিপস লাগবে, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা। আমি বললাম বাইঞ্চোর তো লান্ড খাড়া করে দেখি, বাইঞ্চোর তো 50 টাকা দিবি নাকি লিস। তাহলে বলে কি জানেন, বলে কি কেন আপনাকে কি বাড়ি থেকে এগুলা শিক্ষা দিচ্ছে? আমি বললাম কি না দাদা, এমনি রাগের চোটে এগুলা বের হয়ে যায়। তাও বললো ঠিক আছে কোনো ব্যাপার না। তবে আমি চিপসের প্যাকেট নিয়ে বেরোলাম। তবে আমি বললাম দাদা একটা সিগারেট হবে? তো বললো কে খাবে ভাই? আমি বললাম যে দাদা আমি খাবো। তো বললো যে বাইঞ্চোদ তোর কি বিচি কি কত বড় হয়েছে? হ্যাঁ, তোর কত বড় বিচি হয়েছে, যেহেতু এখন সিগারেট খাবি? এর মধ্যে ফুট টানবি, এর মধ্যে ফুট টানবি বাইঞ্চোদ। তো আমি বললাম সরি দাদা সরি, আমি আর সিগারেট খাবো না। তারপর আমি গেলাম, বললাম ওই মা ডাকতো, তুমি একটু গালাগালি দিলে আমি ভোদায় বলে কি ভোদায় সেজে গেছি? ভোদায় সেজে গেছি আমি? ও তো আমি বললো, তো ও বললো, দাদাটা বললো না দাদা আমার ভুল হয়ে গেছে, সরি। বললো আমার কি দেখে মনে হয় আমি দাদা? দেখে মনে হয় আমি দাদা? সে কোন যুগে আমাকে দাদা বলতো একটা ভাই, এখন কি আমাকে ভাই বলে ডাকবে না দাদা বলে ডাকবে? আপনারাই কমেন্ট করে বলে দিন, আপনারাই বলে দিন কমেন্ট করে যে ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে। এবং আমি বলে দিতে চাই, আপনারা যদি আমার সঙ্গে যদি থাকতে চান এইগুলা ভিডিওতে, তাহলে অবশ্যই শিলিগুড়িতে যদি থাকেন আপনারা, তাহলে আপনারা শিলিগুড়ি থেকে জলেশ্বরী বাজারের একটি নাম আছে না, জলেশ্বরী বাজার, জলেশ্বরী বাজারের গাড়ি ধরে চলে আসবেন, আমাকে ফোন করবেন, আমি চলে আসবো। আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া তো আছেই, আপনারা দেখতেই পারবেন। 11টা গেলে আমার কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পারবেন। সেই জন্য বলছি যে আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে ফোন করবেন, তাহলেই আমাকে পাবেন, কোনো বোকাচোদা না করে। আচ্ছা, তো আজকে দেখছি আমি গান বানিয়েছি, তো ওই ঘটনা শেষ হয়ে গেল। তো তারপরে আমি একটা গান বানালাম, ওই লোকটার কাছে আমি একটা গান বানালাম। তারপর আমি বললাম যে ওরে আমার বাল চিরা, ওরে আমার বাল ছিঁড়া খানকি মাগি তুই রে, বালের মধ্যে বাস ঢুকাইলে কোথায় যাব রে, বালের মধ্যে বাস ঢুকাইলে কোথায় যাব রে, ওরে আমার বাল ছিঁড়া তুই কোথাকার হইস পার, ওরে আমার বাল ছিঁড়া তুই কোথাকার হইস পার, তুই আমার লাইন খারাপ করে কাহা যায় তুই বল, तू मेरा लंच खड़ा कर कहा जाएगी, और ये আমার ভালো ছিল। তো আজকের ভিডিওটি এতটুকু। এরপরে আরো যদি এরকম ভিডিও চান, ফানি ভিডিও, তাহলে অবশ্যই আপনারা আমাকে সাহায্য করুন। আমার আশা আছে আপনারা সাবস্ক্রাইব বাটনটিতে টিপবেন, এবং ওই লাল কালারের সাবস্ক্রাইব রাখা বাটনটি আছে না, ওই বোতামটা এরকম পুশ করে টিপে দিন।
হয়তো বোতামটাতে টিপা মারবেন, প্যাল্লাক করে দেখবেন একটা ঘন্টা আইব, ওই ঘন্টাতে না প্যাল্লাক করে টিপ মেরে দেবেন, ঠিক আছে? আর নিচে যে কমেন্ট কমেন্ট লেখা আছে কমেন্ট, হয়তো ওটা করতে ভুলবেন না, কিন্তু একদম প্যাল্লাক করে লিখে দেবেন নাইস ভিডিও। এবং নিচে যে এরকম একটা চিহ্ন দেওয়া, ওটাতে সাদা আছে, আমি চাই না ওটা নীল হয়ে থাকে, আমি চাই না এটা নীল হয়ে থাকে, আপনারা নীল করে দেবেন, আর প্যাল্লাক করে দেখবেন নীল হয়ে যাবে। এবং পাশে যে এরকম শেয়ার বাটন লেখা, শেয়ার শেয়ার, আপনারা আমাদের বন্ধুর কাছে শেয়ার করবেন। আমি জানি আপনাদের উপর অনেক ভরসা আছে আমাদের। বোকা সুদা, বোকা সুদা আমি বলেছি তোরে যে আমাকে সাবস্ক্রাইব করবি না, হ্যাঁ? আমি বলছি তোরে তুই আমাকে সাবস্ক্রাইব করবি না, আমি বলছি তোকে সাবস্ক্রাইব কমেন্ট লাইক শেয়ার করতে। তো আজকের ভিডিওটি এতটুকু, এরকম ভিডিও যদি আরো চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।